আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো ভিউয়ার্স আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি সাধ্যের মধ্যে ফ্রিল্যান্সিং পিসি। আমাদের অনেক ফ্রিল্যান্সিং ভাইয়েরা আছে যারা অল্প বাজেটের মধ্যে এবং সাধ্যের মধ্যে একটা ফ্রিল্যান্সিং পিসি তৈরি করতে চায়। আজকের ভিডিও তাদের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আমরা একটা ফ্রিল্যান্সিং পিসির প্রোডাক্টগুলো নিয়ে রাখছি। আপনারা দেখছেন এখানে 8 জিবি পিএনওয়ার একটা 8 জিবি 8 জিবি র্যাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এনভিএমই টুইনমোসের 256 জিবি একটা এনভিএমই রয়েছে এবং 11 জেনারেশনের i5 একটা প্রসেসর রেখেছি এবং এখানে দেখছেন আপনাদের গিগাবাইটের P450 একটা পাওয়ার সাপ্লাই আমরা নিয়ে রেখেছি। বন্ধুরা ভ্যালডোপের একটা ক্যাসিং নিয়ে রেখেছি 8 জিবি হোয়াইট কালার। তো বন্ধুরা দেখুন আমাদের প্রোডাক্টগুলো আমরা সবগুলো নিয়ে এসেছি এবং আমরা এখানে আমার মাদারবোর্ড হিসেবে নিয়েছি 510 মাদারবোর্ড গিগাবাইটের 11 জেনারেশন সাপোর্টেড। আমরা এগুলো দিয়ে একটা পিসি বিল্ড আপ করবো এবং সেটা ফ্রিল্যান্সিং পিসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রিল্যান্সিং পিসির যে প্রোডাক্ট আমরা ইউজ করব সেই প্রোডাক্টগুলো আমরা সামনে আপনাদের ভালোভাবে দেখার জন্য নিয়ে এসেছি এবং এই আমাদের ফ্রিল্যান্সিং পিসির কত টাকা বাজেট এবং প্রতিটি প্রোডাক্টের আলাদা আলাদা প্রাইস হিসেবে আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা বন্ধুরা আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন আমাদের ফ্রিল্যান্সিং পিসির টোটাল বাজেটটি কত এবং আমাদের ভিডিওটির সঙ্গে থাকলে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন আমাদের প্রোডাক্টটি আমরা গিগাবাইটের যে 510 মাদারবোর্ড সেটা আমরা এখন আনবক্স করব এবং প্রত্যেকটি প্রোডাক্টে আনবক্স করব এবং আপনাদের সামনে আমরা পুরো পিসিটা বিল্ড আপ করতে যাচ্ছি। বন্ধুরা দেখুন আমাদের মাদারবোর্ডটা আমরা এখানে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমরা আমাদের 510 তো বন্ধুরা দেখুন আমাদের মাদারবোর্ডটা আমরা আনবক্স করলাম। আমরা পুরো সেটআপটি আপনাদের দেখাবো আমরা কীভাবে এই বাজেটের মধ্যে একটি ফ্রিল্যান্সিং পিসি তৈরি করতে যাচ্ছি। বন্ধুরা আমাদের 11 জেনারেশনের i5 প্রসেসরটা নিয়েছি। এটা আমাদের মাদারবোর্ডে বিল্ড আপ করে দেবো আমরা। দেখুন আমাদের প্রসেসরের সাথে একটা কুলিং ফ্যানও রয়েছে। আমরা কুলিং ফ্যানটি প্রসেসরের সাথে পেয়ে গেলাম। তো প্রত্যেকটি ইনটেক প্রসেসরের সাথে আপনারা অবশ্যই কুলিং ফ্যান পাবেন। তো আপনারা প্রসেসরটি লাগানোর সময় অবশ্যই সাবধানের সাথে লাগাবেন, কারণ পিন প্রসেসর এখানে একটু উল্টোপাল্টা হয়ে গেলে পিন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা দেখুন আমাদের পিএনওয়াইয়ের 8 জিবি একটা র্যাম নিয়েছি 8 জিবি। আমরা র্যামটিও লাগিয়ে দেবো আমাদের মাদারবোর্ডের সাথে। দেখুন র্যামটি তো বন্ধুরা আমাদের টুইনমোসের 256 জিবি এনভিএমই আমরা নিয়েছি। এখানে আমাদের মাদারবোর্ডে এনভিএমই স্লট রয়েছে, আমরা সেখানে এনভিএমিটা লাগিয়ে দিব।
তো বন্ধুরা দেখুন আমাদের এমনিতে লাগানো হয়ে গেল। এবারে আমরা কুলিং ফ্যানটি লাগিয়ে দেবো। এখানে কুলিং পেস্ট দিয়ে আমরা কুলিং ফ্যানটি লাগিয়ে দেবো। থার্মাল পেস্ট কিছুটা লাগিয়ে আমরা কুলিং ফ্যানটা লাগাবো, কারণ এটা অনেক দিনের একটা বিষয়। একটা কুলিং ফ্যান যখন লাগাবো অবশ্যই থার্মাল পেস্ট দিয়ে লাগাবো। দেখুন বন্ধুরা কুলিং ফ্যানটি খুবই সুন্দর। বন্ধুরা আমাদের কুলিং ফ্যানটি লাগানো হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন আমরা এটি আমাদের কেসিংয়ে একদম বিল্ড আপ করে ফেলবো। এটা ভ্যালুটপের একটা গেমিং ক্যাসিং বন্ধুরা। একটু গেমিং ক্যাসিংগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং এটাতে 8GB 3টা কুলিং ফ্যান রয়েছে। আমাদের গিগাবাইটের P450 যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে বন্ধুরা, সেই পাওয়ার সাপ্লাইটি দেখতে খুবই সুন্দর এবং এটা 80 প্লাস ব্রোনেস। এটা আপনাদের দেখুন বন্ধুরা আমাদের পাওয়ার সাপ্লাইটি খুবই সুন্দর এবং খুবই কার্যকরী একটা পাওয়ার সাপ্লাই। গিগাবাইটের P450 পাওয়ার সাপ্লাইটি আমরা যে কোনো গেমিং পিসি বিল্ড আপ করার সময় আমরা অবশ্যই সাজেস্ট করবো আমাদের গিগাবাইটের এই পাওয়ার সাপ্লাইটি। আমরা আমাদের পাওয়ার সাপ্লাইটি ফার্স্টে আমাদের ক্যাসিংয়ের সাথে লাগিয়ে দিব, বাদবাকি পরবর্তীতে যেগুলো লাগাবো পাওয়ার সাপ্লাই লাগানোর পরে আমরা সেগুলো লাগাবো। পাওয়ার সাপ্লাই লাগাচ্ছি। Check your body. You can see my good. Let's not sleep together. You can see বন্ধুরা আমাদের এই পাওয়ার সাপ্লাইটি অনেক তার অনেক বেশি এবং এই তারগুলো অনেক লং। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তারগুলো অনেক লং।
বন্ধুরা, আমাদের মাদারবোর্ডটি আমরা এখানে লাগিয়ে দিব। আমরা You can say no. Check your body, check your body. Let's not sleep together. You can say no. Let's not sleep together. You can say no. Let's not sleep together. Underground. Check your body, check your body. Let's not sleep together. You can say no. Let's not sleep together. You can say no. Let's not sleep together. You can say no. Check your body, check your body. Let's not sleep together. You can say no. Let's not sleep together. You can say no. Let's not sleep together.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পিসিটি আমরা মাদারবোর্ড এবং বাদবাকি যেসব প্রোডাক্ট ছিল সবগুলো আমরা বিল্ড আপ করে ফেলেছি বন্ধুরা, এবং আমরা আপনাদের দেখাবো এটা অন করে এটার কি অবস্থা এবং এটা কীভাবে চলতেছে। বন্ধুরা আপনারা সবই দেখতে পাচ্ছেন, আমাদের সাথে থাকুন, আমরা দেখাচ্ছি এটার পুরো ডিটেলস আপনাদের। তো আমরা দেখুন আমাদের পাওয়ারটি অন করবো। এবার পাওয়ারটি অন করে দেখবো যে আমরা ঠিকঠাক মতো আমাদের লাইনটি হলো কিনা, আমাদের প্রোডাক্টটি আমাদের পিসিতে বিল্ড আপ হলো কিনা। বন্ধুরা দেখুন আমাদের পুরো সেটআপটি একদম ওকে রয়েছে। বন্ধুরা দেখুন আমাদের ক্যাসিংয়ের যে RGB ফ্যানগুলো অনেক সুন্দর এবং আমাদের যে র্যাম আছে সেই র্যামে RGBটাও অনেক সুন্দর। বন্ধুরা দেখুন আমাদের ক্যাসিংটি, এখানে 3টি RGB কুলিং ফ্যান রয়েছে। আমাদের এখানে 8GB র্যামটাই রয়েছে, সেটা 8GB র্যাম, হেক্সিনাল র্যাম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটার ভিতরে অনেক সুন্দর লাগছে দেখতে, আপনারা ক্যাসিংটি দেখলে বুঝতে পারবেন। আমাদের পিসিটিও অনেক শক্তিশালী একটা পিসি হিসেবে আমরা এটি ব্যবহার করতে পারবো। ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক্স যে কোনো কাজে আমরা এটি ইউজ করতে পারি। আপনারা নিঃসন্দেহে এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। বন্ধুরা দেখুন আমাদের পিসিটি অনেক সুন্দর লাগছে এখন দেখতে। তো আমাদের সেটআপটি পুরোপুরি ওকে অবস্থায় রয়েছে। আমরা পিসিটি আমাদের পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। তো আমরা এটা একদম কাস্টমারকে ডেলিভারি করার জন্য প্রস্তুত করছি, যেহেতু আমাদের পিসিটি একদম রেডি হয়ে গেছে। আমাদের ফ্রিল্যান্সিং কাজ করে এক ভাই, আমাদের দোকানে সবসময় ওঠা বসা করে, তো তার জন্য এই পিসিটি। তো তার মনের মতো এই পিসিটি আমরা বানিয়ে দিয়েছি। প্রোডাক্ট যে প্রোডাক্ট সে চেয়েছে আমরা সেই প্রোডাক্টটি কালেক্ট করার চেষ্টা করেছি, এবং আমরা এই পিসিটি তাকে পুরো সেট আপ করে দিচ্ছি বন্ধুরা। তো আমাদের যদি এরকম ফ্রিল্যান্সিং পিসি আপনাদের প্রয়োজন হয়, আপনারা কমিউনিটির মধ্যে দেখতে পারেন আমাদের এই পিসিটি। দেখুন আমাদের পিসিটি একদম অন আছে এবং স্পিড অনেক ভালো। আমরা একদম পিসিটি রেডি করে ফেলেছি। তো আপনারা দেখলেন বন্ধুরা আমাদের এই পিসিটি কীভাবে বিল্ড আপ করলাম, এবং আমাদের প্রতিটি প্রোডাক্টের প্রাইস আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন।